আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটিতে আপনারা দেখতেই পাচ্ছেন একজন দক্ষ অপারেটর প্যান্টের হেম রুলিং করতেছে। যারা বেসিক 5 পকেটের প্যান্ট পরেন তারা হয়তো জানেন না নিচের হেমটা কিভাবে রুলিং করা হয়। আশা করি আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন একজন দক্ষ অপারেটর কীভাবে তার হাতের সাহায্যে মেশিন দিয়ে সুন্দর করে বটম হেম রুলিং করে। গার্মেন্টস সেক্টরে এই রুলিংয়ের অনেক ডিমান্ডেবল চাহিদা আছে। যারা এই ধরনের রুলিং বা এই ধরনের কাজ করে থাকে তাদেরকে দক্ষ অপারেটর হিসেবে চিহ্নিত করা হয় এবং গার্মেন্টস সেক্টরে তাদের স্যালারিটাও হাই করে দেওয়া হয়, কারণ তারা দক্ষ অপারেটর।